सुप्रिय शिक्षार्थीबृंद अस्सलामु अलैकुम। आशा करी तुम्हरा जे जेखने आसो शारीरिक भावे सुस्थ आसो। आज के एनवायरमेंटल स्टाडिज जार विषय कोड हलो 69054 अध्याय 5 पाँच अध्याय जे टॉपिक्स आसे सेटी हलो परिवेशेर एकटी उपादान हिसाबे वायु, एटी निये आलोचना करा हबे तोमादेर सामने। जे सकल डिपार्टमेंट ए सबजेक्टटी रयेछे सेगुलो हलो इलेक्ट्रिकल पंचम पर्व एवं पावर पंचम पर्व। उपस्थापनाय आमी मोहम्मद ओहिदुल इस्लाम, इन्स्ट्रक्टर ननटेक, राजशाही पॉलिटेक्निक इन्स्टिट्यूट। आज के पंचम अध्याय परिवेशेर एकटी उपादान हिसेबे वायु निये जे सकल विषयगुलो आलोचना करा हबे तार एकटी संक्षिप्त सार संक्षेप आमी तोमादेर सामने उपस्थापन करेछि। तोमरा एकटू खेयाल करो, प्रथमे आसे वायुर संज्ञा, द्वितीय टपिक्सटा हलो भूपृष्ठे वायुमंडलेर संयुक्ति, तीन नम्बर टपिक्स हलो वायुमंडलेर गठन, चार नम्बर हलो वायुदूषणेर संज्ञा, पाँच नम्बर हलो प्रधान प्रधान वायुदूषकेर संज्ञा एवं तार प्रभाव, वायुदूषकेर उत्स, सर्वशेष हलो आलोक रासायनिक धोआसा कि। आमी आजके ए कयेकटी विषय निये, पंचम अध्यायेर कयेकटी विषय निये आमी तोमादेर आलोकपात करते चाई। आजकेर अध्यायटी नितान्तई खूब सहज एकटी चैप्टार। जे सकल विषयगुलो आमी तोमादेर सामने उपस्थापन करब ए विषयगुलो एकटु भालोभाबे श्रवण करबे। एर पाशापाशी तोमरा जदि एकटु बई पुस्तक देखो, आमी आशाबादी ए चैप्टारटी तोमादेर पूर्णांग दखले चले आसबे। प्रथमे वायु संज्ञाटा कि, वायु कि, ह्वाट इज एयर, वायुटा कि, तो तोमरा जानो जे परिवेशेर एकटा उल्लेखयोग्य उपादान हलो वायु, पानी, माटि इत्यादि। तो देखो पानी छाड़ा आमरा मोटामुटीभावे बेश कयेक घंटा एमनकि कयेक दिन पर्यन्त पानी पान ना करे अवस्थान निते पारि, थाकते पारि, जीविका निर्वाह करते पारि। किन्तु वायु एमन एकटि गुरुत्वपूर्ण उपादान जे वायु छाड़ा आमरा खूब बेशिक्षण निजेदेरके जीवित राखते सक्षम नय। एजन्य वायुर संज्ञाटा कि से सम्पर्के तोमादेर एकटु ब्रीफ करार चेष्टा करि। वायु हच्छे विभिन्न गैसेर संमिश्रण, वायु हच्छे विभिन्न गैसेर संमिश्रण। विशुद्ध एवं शुष्क वायुर प्रधान उपादान गैसीय उपादान द्विपारमाणविक नाइट्रोजेन, जार परिमाणटा सबचाइते बेशी। माने संक्षेपे जदि आमरा बोलते चाई ह्वाट इज एयर, वायुटा कि, वायुटा हलो विभिन्न गैसीय पदार्थेर संमिश्रण। आमी तोमादेर काछ थेके जदि जानते चाई वायु कि एकटी मिश्र पदार्थ नाकि जौगिक पदार्थ, एर उत्तर हबे वायु अवश्य एकटी मिश्र पदार्थ, वायु जौगिक पदार्थ नय। ए मिश्रण एवं द्रवण निये तोमादेर दुई एकटी कथा ना बोललेई नय। मिश्रण हलो जे सकल उपकरण निये, जे सकल उपादान निये मिश्रण तैरि हय तादेर उपादानेर कम बेशी होते पारे, किन्तु जौग हले, रासायनिक जौग हले जे सकल उपकरण मिले रासायनिक जौग तैरि हय एदेरके कोनोभावेई बाड़ानो बा कमानोर कोनो सुयोग नेई। अर्थात रासायनिक जौगे निर्दिष्ट अनुपाते उपादानगुलो सब समय विद्यमान थाके। जेमन धरो आमरा राजशाहीर अधिवासी, राजशाही महानगरीते वायुते जे कार्बन डाइअक्साइडेर परिमाण निश्चयई ढाकार वायुते कार्बन डाइअक्साइडेर परिमाणटा बेशी। जदि वायु एकटा रासायनिक जौग होतो ताहले कोनोभावेई वायुर তে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো কোনোভাবেই সংযোজন বিয়োজন করা সম্ভব ছিল না। নিশ্চয়ই
রাজশাহীর আকাশে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যে পরিমাণ থাকে, ঢাকার বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ তার চেয়ে বেশি থাকে। মিশ্রণের উপাদানগুলো খুব সহজেই সেপারেট করা যায়, আলাদা করা যায়, কিন্তু রাসায়নিক যৌগের উপাদানগুলো খুব সহজেই আলাদা করা যায় না। তার নিঃসন্দেহে আমরা বলতে পারি বায়ু একটি মিশ্র পদার্থ এবং বিভিন্ন গ্যাসীয় পদার্থের সংমিশ্রণে বায়ুর তৈরি হয় এবং বায়ু কোনোভাবে রাসায়নিক যৌগ নয়। বায়ুতে যে সকল উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা হলো মেজর কম্পোনেন্ট, যেটা অধিক পরিমাণে বিদ্যমান থাকে, একটা স্বল্প পরিমাণে বিদ্যমান থাকে, আরেকটি অতিমাত্রায় কম পরিমাণে বিদ্যমান থাকে। তো মেজর কম্পোনেন্ট হলো যে সকল উপকরণগুলো বায়ুতে অধিক মাত্রায় অবস্থান করে তাদেরকে মেজর কম্পোনেন্ট বলা হয়। আর যে সকল উপকরণগুলো মেজর কম্পোনেন্ট অর্থাৎ সর্বাধিকের পরিমাণের চেয়ে কিছু কম থাকে, যথেষ্ট কম থাকে, তাদেরকে বলা হয় স্বল্প। আর এর চাইতে যদি পরিমাণটা নেহায়েত কম হয়, খুব কম হয়, তাহলে তাকে আমরা বলবো অতি অল্প পরিমাণ উপকরণ। তো বায়ু একটা মিশ্র পদার্থ, যে মেজর কম্পোনেন্টগুলো রয়েছে সেখানে প্রথমে আসে নাইট্রোজেন, তারপরে আসে অক্সিজেন, তারপরে আসে জলীয় বাষ্প। আমি তোমাদের স্ক্রিনে বায়ুর কম্পোজিশন একটু দেখাতে চাই, একটু ভালোভাবে খেয়াল করো। এখানে দেখো বায়ুর উপাদান, উপাদান পদার্থগুলো হলো, প্রধান উপাদান হলো নাইট্রোজেন। দেখছো নাইট্রোজেনকে N2 দ্বারা প্রকাশ করা হচ্ছে এবং নাইট্রোজেনের পরিমাণটা বায়ুতে 78.09%। অক্সিজেনের পরিমাণটা হলো প্রায় 21%, 20.94%, মানে 21% আমরা বলতে পারি। জলীয় বাষ্প, যাকে আমরা পানি বলি, পানির পরিমাণটা হলো 0.1 থেকে 5% পর্যন্ত। আশা করি তোমরা মেজর কম্পোনেন্টগুলো বুঝেছো। এখানে প্রসঙ্গত উল্লেখ আরেকটি বিষয় তোমাদের এখানে লক্ষণীয় বিষয়, যে দেখো নাইট্রোজেনের প্রতীক হলো N, কিন্তু নাইট্রোজেনকে N2 দ্বারা প্রকাশ করা হয়েছে। অক্সিজেনের প্রতীক হলো O, কিন্তু অক্সিজেনকে O2 দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে বায়ুর মধ্যে যে মেজর কম্পোনেন্ট, প্রধান উপাদান নাইট্রোজেন এবং অক্সিজেন, এদেরকে N2O2 লেখার কারণটা হলো যে এরা হলো দ্বিপরমাণুক, এরা হলো দ্বিপরমাণুক। পরীক্ষাতে অবশ্যই তোমরা খাতায় যদি প্রশ্ন আসে তাহলে খাতায় উপস্থাপনের ক্ষেত্রে শুধু নাইট্রোজেন লিখবে না, সংকেত আকারে উপস্থাপন করবে। অবশ্যই নাইট্রোজেনের পাশাপাশি N2 কথাটিও লিখবে, অক্সিজেনের পাশাপাশি O2 কথাটিও লিখবে। প্রতীক সংকেত দিয়ে যত তুমি প্রশ্নের উত্তর সমাধান করবে, তোমার এক্সামিনারের অর্থাৎ পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ তত ভালো হবে এবং তোমার অধিক নাম্বার প্রাপ্তির ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে। তাহলে আমরা জানি মৌলিক গ্যাসসমূহ দ্বিপরমাণু, তাই নাইট্রোজেন অক্সিজেন এদেরকে N2O2 দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এদের একটি অণুতে দুটো পরমাণু থাকে। আশা করি প্রধান উপাদানগুলো তোমরা বুঝেছো। এবারে স্বল্প উপাদান, স্বল্প উপাদানের মধ্যে আছে আর্গন, যার পরিমাণটা, তো আর্গনের পরিমাণটা হলো 0.134%, মানে 1%-এর কাছাকাছি। এরপরে দেখো আর্গনের কথা আসছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণের কথা আসছে, এগুলোকে স্বল্প উপাদান বলা হচ্ছে। আর অতি সামান্য পরিমাণ উপাদান, তোমরা কার্বন ডাইঅক্সাইডের সংকেতটা হলো CO2, যাকে গ্রিন হাউস গ্যাস বলা হয়। অতি সামান্য পরিমাণ উপাদানের মধ্যে আছে নিয়ন, হিলিয়াম HE, মিথেন CH4, ক্রিপ্টন KR, নাইট্রাস অক্সাইড N2O, হাইড্রোজেন H2, জেনন XE, সালফার ডাইঅক্সাইড SO2, নাইট্রোজেন ডাইঅক্সাইড NO2, অ্যামোনিয়া NH3 ইত্যাদি ইত্যাদি। প্রসঙ্গত উল্লেখ, এই যে অতি সামান্য পরিমাণ যে উপাদানগুলো আছে, প্রথমে নিয়নের কথা আসে, তারপরে হিলিয়ামের কথা আসে। এখানে তোমাদের একটু বলে রাখি, এ সকল গ্যাসগুলো, এ সকল পদার্থগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলে, ইংলিশে ইনার্ট গ্যাস বলে, ইনার্ট গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস। তো নিষ্ক্রিয় কেন বলা হয়, ইনার্ট কেন বলা হয়, তার কারণ হচ্ছে
सकल गैसीय पदार्थगुलो रासायनिक भावे सक्रिय नय, एरा अन्य कोनो पदार्थेर साथे बिक्रिया करे ना, एजन्य एदेरके इनार्ट गैस बला हय। ताहले हिलियम, नियन, आर्गन, क्रिप्टन, जेनन, रेडन ए सकल उपकरणगुलोके निष्क्रिय गैस, ए सकल मौलगुलोके निष्क्रिय गैस बला हय। एरा प्रकृतिते खूब अल्प परिमाणे विद्यमान थाके, एजन्य एदेरके रेयार गैसो बला हय। एर पाशापाशि এদের আরো একটি বিকল্প নাম আছে, এদেরকে বলা হয় নোবেল গ্যাস, অভিজাত গ্যাস। অভিজাত গ্যাস এই জন্য নামকরণ করা হয়েছে, এ সকল গ্যাসীয় পদার্থগুলো পরিবেশের অন্য কোনো উপকরণের সাথে সহজে মিশতে চায় না, এরা নিজেরাই যেন স্বাধীন, নিজেরাই যেন স্বয়ংসম্পূর্ণ, এই জন্য এদেরকে নোবেল গ্যাস বলা হয়েছে। আরেকটি বিষয় দেখো, যে এখানে নাইট্রাস অক্সাইডের সংকেত তোমরা দেখতে পাচ্ছ N2O, এই নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়। এটা চেতনানাশক হিসাবে কাজ করে। এই গ্যাসটি যদি কেউ, এই নাইট্রাস অক্সাইড N2O, এই গ্যাসটি যদি কেউ নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে, তাহলে সে মানে অটোমেটিক্যালি পাগলের মতো হাসতে থাকে, একসময় অজ্ঞান হয়ে পড়তে পারে। যাই হোক, নিষ্ক্রিয় গ্যাস কি, লাফিং গ্যাস কি, নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়, তারপরে নিষ্ক্রিয় গ্যাস কি, নিষ্ক্রিয় গ্যাসের বিকল্প নামগুলো কি কি, এ সকল উপকরণগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হলো। তারপরে প্রধান উপাদানের মধ্যে নাইট্রোজেন রয়েছে, নাইট্রোজেন প্রায় 78.something, অক্সিজেনটা হলো 20.something, প্রায় 21%, আর জলীয় বাষ্প হলো 0.1 থেকে 5% পর্যন্ত, 0.55% পর্যন্ত। এবং এগুলো কেন দ্বিপরমাণু, এদের একটি অণুতে দুটো পরমাণু থাকে, বিধায় এদেরকে দ্বিপরমাণু বলা হয়। এবং এদেরকে আণবিক সংকেত আকারে যখন তুমি পরীক্ষাতে খাতায় উপস্থাপন করবে, শুধুমাত্র এন লিখবে না, N2 আকারে উপস্থাপন করবে। আশা করি বায়ুর যে কম্পোনেন্ট, সেই কম্পোনেন্টগুলো তোমরা বুঝতে পেরেছ। এবারে তোমরা একটু খেয়াল করো যে বায়ুর সংজ্ঞা আমরা দেখলাম, বায়ু একটা মিশ্রিত পদার্থ, বায়ু কোনোভাবেই রাসায়নিক যৌগ নয়, সেটা আমরা দেখলাম। এবারে ভূপৃষ্ঠে বায়ুমণ্ডলের সংযুক্তিও আমরা দেখলাম। এরপরে আমরা দেখতে চাই বায়ুমণ্ডলের গঠনটা কি, বায়ুমণ্ডলের গঠনটা কি। তোমরা দেখতে পাচ্ছ বায়ুমণ্ডলের গঠন, এখানে একটু তোমরা খেয়াল করো যে বায়ুমণ্ডলের চারপাশে বেষ্টন করে যে বায়ুর আবরণ আছে তাকে আমরা বায়ুমণ্ডল বলে থাকি। বায়ুমণ্ডল বিভিন্ন গ্যাসীয় পদার্থের মিশ্রণে তৈরি হয়। বিশুদ্ধ ও শুষ্ক বায়ুর প্রধান দুটি উপাদান নাইট্রোজেন এবং অক্সিজেন। তোমাদের একটু আগে বলা হয়েছে যে নাইট্রোজেন এবং অক্সিজেন টোটাল যদি 100% হয়, নাইট্রোজেন এবং অক্সিজেনটাই একটা উল্লেখযোগ্য অংশ পরিমাণে বায়ুতে বিদ্যমান। নাইট্রোজেনের পরিমাণটা প্রায় 78%, অক্সিজেনের পরিমাণটা হলো 21%। এই বায়ুমণ্ডলে স্তরের সংখ্যা হলো 4টি। এটা হলো ট্রোপোমণ্ডল বা ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোমণ্ডল বা স্ট্রাটোস্ফিয়ার, মেসোমণ্ডল বা মেসোস্ফিয়ার, তাপমণ্ডল বা থার্মোস্ফিয়ার বলা হয়। আমি এই যে চারটি ভাগে ভাগ করা হলো, এই চারটি ভাগে কিছু বৈশিষ্ট্য আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চাই, একটু ধৈর্য নিয়ে তোমরা শ্রবণ করো। প্রথমে আসো ট্রোপোমণ্ডলের কথা। এটি বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, 1 নম্বর স্তরটা হলো সর্বনিম্ন স্তর, যা ভূপৃষ্ঠ থেকে, এই ভূপৃষ্ঠের সাথেই এর অবস্থান, এই ভূপৃষ্ঠের সাথেই লেগে আছে। জীবজগতের জন্য বায়ুমণ্ডল এই স্তর সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 11 কিলোমিটার পর্যন্ত, ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 11 কিলোমিটার পর্যন্ত এর বিস্তৃতি। ট্রোপোমণ্ডলের বৈশিষ্ট্য, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুর ঘনত্ব উষ্ণতা কমতে থাকে, উচ্চতা বৃদ্ধির ফলে বাতাসের গতিবেগ বেড়ে যায়, নিচের দিকে বাতাসে জলীয় বাষ্প থাকে, আবহাওয়া ও জলবায়ুজনিত যাবতীয় প্রক্রিয়ায় বেশিরভাগ এই স্তরে সংঘটিত হয়। বাকি পয়েন্টগুলো তোমরা একটু বই পুস্তক থেকে দেখে নেবে। এবার আসো স্ট্রাটোমণ্ডল। স্ট্রাটোমণ্ডল বা ট্রোপোস্ফিয়ারের ঠিক উপরের স্তরকে স্ট্রাটোমণ্ডল বলা হয়। এই অঞ্চলে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রাও বাড়তে থাকে। এই স্তরের তাপমাত্রা -56°C থেকে -2°C তাপমাত্রার মধ্যে সীমাবদ্ধ থাকে। এর উচ্চতা সাধারণত
15 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। এই অঞ্চলে অধিক পরিমাণ ওজোন স্তর থাকে বলে এই ওজোন নির্গত এই স্তরটিকে ওজোনোস্ফিয়ারও বলা হয়। তাহলে তোমাদের কাছে পরিষ্কার হলো স্ট্র্যাটোমণ্ডলের বিকল্প নামটা হলো ওজোনোস্ফিয়ার। তার কারণ এই এই স্তরে বায়ুমণ্ডলের স্তরে প্রচুর পরিমাণে ওজোন স্তর থাকে। ওজোনটা কি তোমাদের আগেই জানানো হয়েছে? ওজোনটা হলো অক্সিজেনের একটি রূপ ভেদ। অক্সিজেনের প্রতীক হলো ও, আর অক্সিজেনের সংকেত হলো ও টু, আর ওজনের সংকেত হলো ও থ্রি। অর্থাৎ তিনটি অক্সিজেন পরমাণু পরস্পর সংযুক্ত হলে ওজনের একটি অণু সৃষ্টি করে। অর্থাৎ ওজনটা হলো অক্সিজেনের একটা রূপভেদ। একটি মৌল প্রকৃতিতে বিভিন্ন চেহারায় বিভিন্ন রূপে অবস্থান নেওয়ার যে ঘটনা তাকে বহুরূপতা বলে। বহু মানে অনেক, রূপ মানে চেহারা। সুতরাং ওজনটা হলো অক্সিজেনের একটি রূপভেদ। ওজোনোস্ফিয়ার সম্পর্কে তোমাদেরকে বললাম, তারপরে স্ট্র্যাটোমণ্ডলের বৈশিষ্ট্য। এখানে ওজোন গ্যাসের পরিমাণটা সর্বাধিক, এখানে বায়ুর তাপ এবং চাপের পার্থক্য প্রায় নেই। এই স্তরে বায়ুর ঊর্ধ্ব এবং নিম্ন গতি নেই ও বায়ুর জলীয় বাষ্পহীন। এ সকল বৈশিষ্ট্যগুলো এই স্তরে বিদ্যমান। আমি তোমাদের বায়ুমণ্ডল যে স্তরগুলো তার একটা চিত্র আমি তোমাদের সামনে দেখাতে চাই, একটু ভালোভাবে খেয়াল করো। সে বায়ুমণ্ডলের চিত্রটা হলো এইটা, ভালোভাবে খেয়াল করো। বায়ুমণ্ডলের স্তরসমূহ, তোমরা পৃথিবীর পৃষ্ঠ দেখতেছো। পৃথিবীর পৃষ্ঠ থেকে তোমার 0 কিলোমিটার, 15 কিলোমিটার, 50 কিলোমিটার, 500 কিলোমিটার, পাশে আছে স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। আশা করি তোমরা বায়ুমণ্ডলের স্তরসমূহ বুঝেছ। এগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে, যেহেতু এটা চিত্রের ব্যাপার। যদি বর্ণনা থাকে অবশ্যই চিত্র তোমাকে উপস্থাপন করতেই হবে, এবং চিত্র সবসময় পেন্সিল দিয়ে তোমরা অঙ্কন করবে, কখনো কখনো কলম ব্যবহার করবে না। নেক্সট আসো, যে তাহলে বায়ুমণ্ডলের গঠন নিয়ে আমরা আলোচনা করলাম, এবারে বায়ু দূষণের সংজ্ঞাটা কী? দূষণ শব্দটি, পলিউশন শব্দটি তোমাদের সামনে উপস্থাপিত হলে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাও। বায়ু যে সকল উপকরণ, যে সকল এলিমেন্ট, যে সকল উপাদান দ্বারা গঠিত, এর বাইরে যদি বাড়তি উপাদান বাইরে থেকে সংযোজিত হয়, তাহলে যেটা প্রাণীগুলোর জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, তখন বায়ুর এই অবস্থাকে আমরা বলি বায়ু দূষণ। বায়ুতে সংজ্ঞা যদি আমরা বলতে চাই, বায়ুতে বহিঃস্থ উপাদানের উপস্থিতি ও সঞ্চয় এবং নিজ উপাদানের অতিরিক্ত সঞ্চয় জীব জগৎ এবং সম্পত্তির উপর মন্দ প্রভাব বিস্তার করা যে ঘটনা, তাকে আমরা বলি বায়ু দূষণ। আমি তোমাদের একটু আগে বলছি, নিশ্চয়ই রাজশাহীর বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, ঢাকার বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেশি হবে। তার কারণ রাজশাহীতে অবশ্যই জনসংখ্যা যতটা বেশি, ঢাকার চাইতে তুলনামূলকভাবে কম, এখানে গাছপালার পরিমাণটা বেশি, যানবাহন চলাচল ঢাকার চাইতে তুলনামূলকভাবে কম। সুতরাং ঢাকার বায়ুতে যে যত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থাকবে, রাজশাহীর বায়ুতে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ তুলনামূলকভাবে কম হবে। তাহলে বায়ুর বহিঃস্থ উপাদানের উপস্থিতি ও সঞ্চয় এবং নিজ উপাদানের অতিরিক্ত সঞ্চয় জীব জগৎ এবং সম্পত্তির উপর যে মন্দ প্রভাব বিস্তার করার যে ঘটনা, তাকে আমরা বায়ু দূষণ বললাম। এবারে প্রধান প্রধান যে বায়ু দূষক রয়েছে, বায়ু দূষকটা কী? দূষণের সংজ্ঞা আমরা জানলাম। বায়ু দূষকটা হলো যে সকল পদার্থ বায়ুকে দূষিত করে। বায়ুকে দূষিত করার পাশাপাশি জীবের চরম এবং পরম ক্ষতি সাধন করে, তাদেরকে আমরা বায়ু দূষক বলি। এ বায়ু দূষক কী কী হতে পারে এবং তাদের প্রভাবটা কী আমাদের উপর, পরিবেশের উপর, সেটা আমরা একটু জানতে চাই। বায়ু দূষক হলো যে সকল পদার্থ পরিবেশকে, বায়ুকে দূষিত করে, তাদেরকে বায়ু দূষক বলা হয়। এখানে মেজর এয়ার পলিউট্যান্টস অ্যান্ড দেয়ার ইম্প্যাক্টস, তাদের প্রভাবটা কী,
ये वायुदूषक पदार्थर उदाहरण हिसाब से सल्फर डाइऑक्साइड, कार्बन मोनोक्साइड, कार्बन डाइऑक्साइड, नाइट्रोजन ऑक्साइड, मीथेन, हाइड्रोजन सल्फाइड, मिथाइल क्लोराइड, मिथाइल ब्रोमाइड, मिथाइल आयोडाइड इत्यादि इत्यादि। এদের প্রভাবগুলো কি পরিবেশের উপর সে সম্পর্কে সামান্য একটু আমরা ডিসকাস করতে চাই, আলোচনা করতে চাই। বায়ুদূষকের প্রভাব প্রথমে আসে সালফার ডাইঅক্সাইড। তোমরা জানো সালফার ডাইঅক্সাইড একটা অধাতব অক্সাইড, যে অধাতব অক্সাইডটা সালফিউরিক অ্যাসিড তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সালফার ডাইঅক্সাইড হলো সালফিউরিক অ্যাসিড তৈরির র ম্যাটেরিয়ালস। সালফার ডাইঅক্সাইডের অ্যাকিউট প্রোটেক্ট অ্যাকিউট প্রকটে শ্বাসনালীর স্ফীতি, জ্বালা পোড়া, অ্যাজমা, কাশি বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে। কার্বন মনোক্সাইড, এই কার্বন মনোক্সাইডকে নিরব ঘাতক বলা হয়। এই কার্বন মনোক্সাইড কোনো কারণে আমাদের দেহে যদি প্রবেশ করে তাহলে হিমোগ্লোবিনের সাথে কমপ্লেক্স কম্পাউন্ড তৈরি করে। এই কমপ্লেক্স কম্পাউন্ড তৈরি করার কারণে রক্তে অক্সিজেনের পরিমাণটা কমে যায়, ফলে মানুষ মানে কোনো খুব মুহূর্ত নিমেষেই মারা যাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকে। কার্বন ডাইঅক্সাইডের কথা বলা হচ্ছে, এই কার্বন ডাইঅক্সাইডকে গ্রিন হাউস গ্যাস বলা হয়। কার্বন ডাইঅক্সাইডেও তোমার পরিবেশকে মাত্রাতিরিক্ত যদি বেড়ে যায় তাহলে পরিবেশকে দূষিত করে। এ ধরনের বিষয়গুলো আছে, মিথেনের কথা আছে, ক্লোরাইডের কথা আছে, এ সকল বিষয়গুলো তোমরা তোমাদের পাঠ্য বই থেকে একটু দেখে নিবা। আমি এবারে পরের যে টার্মটি সেটা হলো বায়ুদূষকের উৎসগুলো কী হতে পারে। বায়ুদূষকের উৎস, বায়ুদূষকের উৎস মূলত দুটি চিহ্নিত করা হয়েছে। একটা প্রাকৃতিক উৎস যেটা ন্যাচারাল সোর্সেস, আর একটা হলো মনুষ্য সৃষ্ট উৎস যেটা ম্যান মেড সোর্সেস। তাহলে শব্দগুলো থেকে তোমাদের কাছে পরিষ্কার, যেখানে প্রাকৃতিক উৎস সেখানে মানুষের কোনো হস্তক্ষেপ নেই, ন্যাচারালি এটার মাধ্যমে বায়ু দূষিত হয়। আর যেটা ম্যান মেড সোর্স সেখানে মানুষের হস্তক্ষেপ রয়েছে, এবং মানুষের নিত্য নৈমিত্তিক নিত্য দিনের ঘটনা প্রাক্তয়ী ঘটনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তারা বায়ুকে দূষিত করে থাকে। আমি তোমাদের প্রাকৃতিক উৎস থেকে যে বায়ু দূষিত হয় তার একটি তালিকা আমি তোমাদের দিতে চাই, একটু খেয়াল করো। তোমরা এখানে খেয়াল করো যে উৎস আগ্নেয়গিরি অগ্নুৎপাত, এই আগ্নেয়গিরি অগ্নুৎপাত থেকে সালফার ডাইঅক্সাইড কণা বেরিয়ে আসে, ফলে বায়ু প্রদূষিত করে। অরণ্য অগ্নিকাণ্ড, সামান্য কয়েকদিন আগে তোমরা জেনেছো তুরস্কে অরণ্য অগ্নিকাণ্ডে বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হয়েছিল। কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এই সকল গ্যাসীয় পদার্থ বেরিয়ে আসে যা বায়ু প্রদূষিত করে। বায়ুঝড় ধুলিকণার মাধ্যমে বায়ু প্রদূষিত করে। উদ্ভিদ হাইড্রোকার্বন, পরাগরেণু, ছত্রাক, স্পোর এ সকলের মাধ্যমে বায়ু প্রদূষিত করে। উদ্ভিদের যেটা মৃত পচনশীল যেমন মিথেন গ্যাস, হাইড্রোজেন সালফাইড গ্যাস এ সকল গ্যাসীয় পদার্থের মাধ্যমে বায়ু দূষিত হয়। মাটির মাধ্যমেও বায়ু দূষিত হতে পারে, ভাইরাস, ধুলিকণা, সমুদ্র উপকরণ যেমন লবণ কণা, তারপরে মিথাইল ক্লোরাইড, তারপরে মিথাইল ব্রোমাইড, এই সকল মিথাইল আয়োডাইড এই সকল উপকরণের মাধ্যমেও কিন্তু বায়ু দূষিত হয়। এরপরে আসো ম্যান মেড সোর্সেস। ম্যান মেড সোর্সেস এ সকল উৎসের মাধ্যমে কিন্তু বায়ু দূষিত হয়, এবং এগুলো হলো আমাদের মেজর কম্পোনেন্ট বায়ু দূষণের উৎসগুলোর মধ্যে উল্লেখযোগ্য কারণ আর কি। এখানে মনুষ্যসৃষ্ট উৎস থেকে উৎপন্ন বায়ু দূষণকে মনুষ্যসৃষ্ট বায়ু দূষক বা বায়ু দূষক বলা হয়। বিভিন্ন মনুষ্যসৃষ্ট পদ্ধতি বায়ু দূষণে সহায়তা করে থাকে। যেমন তুমি যদি একটু চিন্তার জগতে বিচরণ করো তাহলে মনুষ্যসৃষ্ট যে সকল কারণে বায়ু দূষিত হয় সে কারণগুলো তুমি অনায়াসে বলতে পারবে। যানবাহনের একটা বিষয় আছে, জীবাশ্ম জ্বালানি দহনের একটা বিষয় আছে, তারপরে রাস্তাঘাট মেরামত সময় বা দালান কোঠা তৈরির সময় বায়ু দূষিত হয়, ধূমপানের নির্গত ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষিত হয়, ইট খোলার মাধ্যমে বায়ু দূষিত হয়, পলিথিন বা প্লাস্টিক দহনে যে ধোঁয়া সৃষ্টি হয় তার মধ্যে ধোঁয়া সৃষ্টি হয়, ধোঁয়া এবং ধোঁয়াশার মাধ্যমে তোমার বায়ু দূষিত হয়। রেস্টিং অ্যান্ড হিটিং পদ্ধতি, অনেক সময় আকরিক থেকে একটা নির্দিষ্ট মৌলকে বের করবার জন্য
বিভিন্ন সময় সেখানে রাসায়নিক বিক্রিয়া বিভিন্ন সময় তাপ উৎপাদন তাপ উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপের প্রভাবে কার্বন ডাইঅক্সাইড সালফার ডাইঅক্সাইড হাইড্রোজেন সালফাইডের সকল গ্যাসীয় পদার্থ বায়ুতে মিশে গিয়ে বায়ুকে দূষিত করে থাকে। আমি সর্বশেষ তোমাদের আলোক রাসায়নিক ধোঁয়াশাটা কী এটা নিয়ে তোমাদের সংক্ষিপ্ত একটু ব্রিফ করে আজকে ক্লাসে পরিসমাপ্তি করব। তো আলোক রাসায়নিক ধোঁয়াশাটা কী এটা একটু ভালো করে খেয়াল করো, যে আলোক রাসায়নিক ধোঁয়াশা যেটা ফটোকেমিক্যাল স্মোগ, এটা সাধারণত লস অ্যাঞ্জেলস শহরে সচরাচর দেখা যায়। লস অ্যাঞ্জেলস শহরে আলোক রাসায়নিক ধোঁয়াশা সৃষ্টির প্রধান কারণ হল যানবাহন থেকে নির্গত হাইড্রোকার্বন এবং নাইট্রোজেন অক্সাইড। তাহলে যে আলোক রাসায়নিক ধোঁয়াশা সৃষ্টির দুটো উপকরণ পেলাম, দুটো পদার্থের কথা পেলাম, একটা হলো হাইড্রোকার্বন, একটা হলো নাইট্রোজেন ঘটিত যৌগ নাইট্রোজেন ডাইঅক্সাইড। এখানে যানবাহন থেকে নির্গত হাইড্রোকার্বন নাইট্রোজেন অক্সাইড গ্যাসের পারস্পরিক বিক্রিয়া সূর্যালোকের প্রভাব, ধোঁয়াটা হলো স্মোক ও কুয়াশাকে ফগ বলে, এই দুটো শব্দ থেকেই কিন্তু ধোঁয়াশা বা স্মোক সৃষ্টি হয়েছে। তবে হাইড্রোকার্বন নাইট্রোজেন অক্সাইডের আলোক রাসায়নিক জারণক আলোক রাসায়নিক ধোঁয়াশা বা ফটোকেমিক্যাল স্মোক নামে চিহ্নিত করা হয়। আলোক রাসায়নিক ধোঁয়াশা বিবিধ বস্তুর মিশ্রণে গঠিত হয়। আলোক রাসায়নিক ধোঁয়াশার সহযোগ উপাদানগুলো এই দুইটি বা তিনটি উপকরণের বাইরেও আরও কিছু কিছু বিষয় রয়েছে, যেগুলো হলো ওজন, ফরমালডিহাইড, অ্যাক্রোলিন, পারঅক্সাইড ইত্যাদি ইত্যাদি। আশা করি তোমরা ফরমেশন অফ ফটোকেমিক্যাল স্মোক অ্যান্ড ইটস ইফেক্টস, আলোক রাসায়নিক ধোঁয়াশার উৎপাদন এবং এর প্রভাব সম্পর্কে বুঝতে পেরেছ। আমি প্রভাব মানুষের উপর প্রভাব রয়েছে, উদ্ভিদের উপর প্রভাব রয়েছে, তো আমি মানুষের উপর প্রভাবটা একটু আলোচনা করে নিই। চোখে জ্বালা অনুভূতি বিভিন্ন যৌগ যেমন অ্যাক্রোলিন ও ফরমালডিহাইড চোখ জ্বালা যন্ত্রণা অনুভূতি সৃষ্টি করে, দৃশ্যমান হ্রাস, দৃষ্টিশক্তি হ্রাস করেছে। ধোঁয়া এও অ্যারোসোল সমন্বয়ে ধোঁয়াযুক্ত বায়ুর মাধ্যমে মানুষের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। এভাবে উদ্ভিদের উপরও বেশ কিছু নেতিবাচক প্রভাব রয়েছে। আমি আজকে তোমাদের যে কথাগুলো বললাম সে কথাগুলো একটু তোমাদের পাঠ্যপুস্তক থেকে দেখার চেষ্টা করবে। এর বাইরেও সামনের দিন ক্লাসে আমরা এই চ্যাপ্টারটি শেষ করবো ইনশাআল্লাহ, তোমরা একটু দেখে রাখবে। আশা করি এই চ্যাপ্টার থেকে তোমাদের যে কোনো প্রশ্ন আসলে তোমরা সেগুলো সহজেই সমাধান করতে পারবে। আজকে এ পর্যন্ত ক্লাসে পরিসমাপ্তি টানছে। ভালো থেকো, সুস্থ থেকো, শরীর সালামতি থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।